আসসালামু আলাইকুম। ইজেট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ মুরাদ হোসেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ইম্পর্টেন্ট টপিকস নিয়ে আমি কথা বলবো, সেটা হচ্ছে আমরা কিভাবে লিনাক্সের সিএসএফ ফায়ারওয়েল নিয়ে কাজ করতে পারি। অর্থাৎ আপনার অপারেটিং সিস্টেমকে কিভাবে সিকিউর করবেন, আপনার সার্ভারকে কিভাবে সিকিউর করবেন, অর্থাৎ ফায়ারওয়েল কিভাবে ইনস্টল করবেন সেটা আমরা এখানে শিখব। আমরা এখানে দেখেন CentOS 7 অথবা 8 অথবা রেড হ্যাট এন্টারপ্রাইজ লিনাক্স 7 অথবা 8, উবুন্টু অথবা ডেবিয়ান যে কোনো অপারেটিং সিস্টেমের জন্য আপনারা কিভাবে কাজ করতে পারবেন সেটাই আমি এখানে দেখাবো আমি। দেখেন এখানে আমার অলরেডি এখানে CentOS 7 ইনস্টল করা আছে, কিন্তু আমি এখানে CSF ফায়ারওয়েল কিন্তু এখানে আমি ইনস্টল করি নাই। আচ্ছা, আর এই জায়গায় দেখেন আপনাদের আমি সুবিধার জন্য জানাচ্ছি, এখানে আমার একটা সার্ভার আছে, লাইভ সার্ভার। এখানে কিন্তু আমি CSF ফায়ারওয়েলটা আমি ফাংশনাল করে রাখছি। দেখেন আমি যদি এখানে CSF ফায়ারওয়েল অপশনে যদি যাই, এখানে দেখেন আমার কোথায় থেকে হিট আসছে এবং কোন কোন আইপি থেকে কতবার হিট করছে। তারপর এই দেখেন এখানে কারেন্টলি 200 আইপিটাকে 200 আইপি ব্লক করে রাখছে। আমরা যদি দেখি, এটা আমার একটা লাইভ প্রোডাকশন সার্ভার। এখানে দেখেন কয় তারিখে কতবার লগইন অ্যাটেম্পট ফেল হওয়ার পর তাকে ব্যান করে দিছে। দেখেন এটা হচ্ছে এপ্রিলের 4 তারিখ। আচ্ছা, এটা ছিল চায়না থেকে। ঠিক একইভাবে আমার কিন্তু হোয়াইট লিস্ট আইপিও আছে। দেখেন এখানে আমি দুইটা আইপি কে আমি একদম হোয়াইট লিস্টেড করা আছে। আমার আমার সাবনেটের আইপি গুলোকে এখানে অ্যালাউ করা। অর্থাৎ কোনো ইউজার যদি আপনার ব্ল্যাক লিস্টেড হয়ে যায়, তাহলে আমরা এখান থেকে কুইক অ্যালাউ দিয়ে তাকে আমরা অ্যালাউ করে দিতে পারি, এবং কুইক ডিনে দিয়ে আমরা কোনো ইউজারকে কিন্তু আমরা ওই আইপিটাকে কিন্তু আমরা ব্লক লিস্টেড করে দিতে পারি, ব্লক করে দিতে পারি। আচ্ছা, এই জিনিসটাই আমরা কিভাবে আমরা করব, চলুন আমরা শুরু করি। দেখেন আমার এটা একটা অপারেটিং সিস্টেম, এটা হচ্ছে CentOS 7। এই CentOS 7 এ আমরা এটা নিয়ে কাজ করব। ঠিক একইভাবে আপনারা অন্যান্য ভার্সনেও কাজ করতে পারবেন। এখানে আমি সোর্স ফাইল নিয়ে কাজ করব, অর্থাৎ আমি ডট ডট tgz ফাইল এক্সটেনশন থেকে আমি ইনস্টল করব। এটাকে আমরা সোর্স ফাইল বলি। তার জন্য আমাদের কিছু ডিপেন্ডেন্সি লাগে, ইনস্টল করতে হয়। সেই ডিপেন্ডেন্সি গুলো কিভাবে ইনস্টল করতে হয় সেটাও আমি দেখাই দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আমার সার্ভার। ক্লিয়ার করতেছি। আচ্ছা, প্রথমে আমার ডিপেন্ডেন্সি হচ্ছে ইনস্টল করব lib www.erl। এটা হচ্ছে আমার ডিপেন্ডেন্সি। অর্থাৎ এই প্যাকেজটা যখন আমি ইনস্টল করব, তার সাথে যা অন্যান্য প্যাকেজ যেগুলো লাগবে সে অটোমেটিক্যালি আমার ইনস্টল করে নিবে। ওয়াই প্রেস করতেছি আমি। ঠিক একইভাবে আপনারা যারা ডেবিয়ান অথবা উবুন্টু অপারেটিং সিস্টেম নিয়ে কাজ করবেন, তাদের জন্য যে কমান্ডটা দিতে হবে সেটা হচ্ছে apt install lib www.perl। আপনারা যখন এই কমান্ডটা দিবেন, তখন আপনাদের ডিপেন্ডেন্সি গুলো ইনস্টল হয়ে যাবে। আচ্ছা, এরপর আমি যেটা করব সেটা হচ্ছে আমার CSF এর ফায়ারওয়েলের জন্য এই প্যাকেজটাকে আমি ডাউনলোড করব। সোর্স ফাইলটাকে আমি ডাউনলোড করব, wget কমান্ড দিব, দিয়ে https আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা ইনস্টলেশন প্রসেসটা আপনারা দেখতে পাচ্ছেন। download.configserver.com/csf.tgz কানেক্টেড। গুড। দেখেন আমার এটা ডাউনলোড হয়ে গেছে। এবার এটাকে আমি এক্সট্রাক্ট করব। tarxxzfcsf.tgz। আচ্ছা, এবার আমি এটার ভিতরে ls দিয়ে যদি দেখি, দেখেন এরপর আমি CSF এ যাব। CSF আমি এই ফোল্ডারের ভিতরে আমি লগইন করলাম, ডিরেক্টরির ভিতরে। এরপর আমি ইনস্টলেশন কমান্ড দিব, sh install.sh। দেখেন ইনস্টলেশন প্রক্রিয়া আমার কমপ্লিট হয়েছে।
আমি ভেরিফাই করব PERL পার্ল ইউজার লোকাল CSF আমার যে ডাইরেক্টরি ইনস্টল হয়েছে bin তারপর হচ্ছে CSF test.parl দেখেন CSF should function on this server অর্থাৎ আমার CSF ফাইলটা সাকসেসফুলি এখানে আমার ইনস্টল হয়ে গেছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমার ফায়ারওয়েলটাকে আমি স্টপ করে দিব। আমার যেটা ডিফল্ট যেটা ফায়ারওয়েল ছিল এটাকে আমি স্টপ করে দিব। সিস্টেম কন্ট্রোল স্টপ ফায়ারওয়াল, এরপর সিস্টেম কন্ট্রোল ডিসেবল। ওকে, পার্মানেন্টলি এটা আমি ডিসেবল করে দিলাম আমি। এরপর আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই CSF ফাইলটাকে আমাকে এনেবল করতে হবে। এর জন্য vi এডিট করব etc csf.conf। ওকে, এখানে দেখেন এই যে টেস্টিং 0 করা আছে এটাকে আমার 1 করা আছে এটাকে আমার 0 করে দিতে হবে। আচ্ছা, 0 করব। এরপর আমাকে যেটা করতে হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, আমার এই মুহূর্তে কিন্তু আমার দুইটা সার্ভিস এখানে অন করা আছে, দুইটা পোর্ট, একটা হচ্ছে SSH পোর্ট আর একটা হচ্ছে আমার ওয়েববিনের পোর্ট। আমার ওয়েববিনের পোর্টটাকে আমরা এখানে অ্যালাউ করে দিব। দেখেন এই যে এই যে তিনটা পোর্ট অ্যালাউ করা আছে আমার। একটা হচ্ছে অলরেডি তো আমার SSH সার্ভার পোর্ট আছে 3389, এটা হচ্ছে আমার রিমোট ডেস্কটপের পোর্ট, এরপর হচ্ছে 10000 3389 এরপর 10000। ওকে ওকে, আমরা সেভ করতেছি, এসকেপ শিপ সেমিকোলন WQ দিয়ে আমরা সেভ করে বের হয়ে গেলাম। এরপর আমি সার্ভারটাকে আমি এই CSF ফাইলটাকে আমি রেজিস্টার দিব CSF-r যদি দেই আমার এই সার্ভারটা CSF ফাইলটা রিস্টার্ট হয়ে গেল। দেখেন একইভাবে আমরা ওয়েববিনে যাব। ওয়েববিনে যাওয়ার পর এই মডিউলটাকে আমাকে ইন্ডিকেট করতে হবে। দেখেন ওয়েববিনে যাবেন, ওয়েববিনে যাওয়ার পর আপনারা এখানে কিন্তু CSF ফাইল কিন্তু দেখাচ্ছে না। এই ওয়েববিন কনফিগারেশন থেকে এই ওয়েববিন মডিউল থেকে ফ্রম লোকাল ফাইল, এখানে দেখেন এই যে ইউজার লোকাল CSF ওয়েববিন ডট tgz এই ডাইরেক্টরিটা দেখাই দিবেন আপনারা। দেখাই দেওয়ার পরে ইনস্টল মডিউলে দিবেন। দেখেন আমার মডিউলটা ইনস্টল হয়ে গেছে। এরপর আমি রিটার্ন মডিউলে যাচ্ছি, আমি এটাকে আবার যাব। এরপর আমার দেখেন আমি যে লিংক করা আছে এখানে আমি ক্লিক করব। আমার স্যাম্পল লিংক তৈরি করতে হবে, ক্লিক করব। দেখেন হয়ে গেছে আমার সাকসেসফুলি আমার ফায়ারওয়েলটা CSF ফায়ারওয়েলটা আমার ইনস্টল হয়ে গেছে। এখানে দেখেন কারেন্টলি 1 পার্মানেন্ট IP অ্যালাউ, আমার মোস্ট প্রবাবলি আমার আইপিটাকে সে অ্যালাউ করে দিছে, আমার পাবলিক আইপি যেটা ছিল সে অ্যালাউ করে দিছে যাতে আমি এখান থেকে লগইন করতে পারি। দেখেন এরপর যত ধরনের যতবার সে আপনার ফেল লগইন করার চেষ্টা করবে ততবারই কিন্তু আমার এই সার্ভারে তাকে ব্লক করে দিবে। অর্থাৎ এই পিরিয়ডটা আমরা সেট করে দিব যে ম্যাক্সিমাম কতবার যদি ফেল লগইন করে সেটা তাকে আমরা ব্লক করব। আচ্ছা, এরপরে টিউটোরিয়ালে আমরা দেখব কিভাবে এই CSF ফায়ারওয়েলে আমরা আমাদের কাস্টম আমরা লগইন ফেলিওর আমরা কমান্ড দিতে পারি। অর্থাৎ আমার HTTP পোর্টে কতগুলা কানেকশন থাকবে, তারপর হচ্ছে SSH পোর্টে কতগুলা কানেকশন থাকবে, তারপর হচ্ছে আমার কতবার ফেল হলে তাকে ব্লক করে দিবে। এই জিনিসগুলো নিয়ে আমরা আরো ডিটেলস আমরা দেখব। এরপর হচ্ছে মেইল সার্ভিস, FTP সার্ভিস, এগুলা কিভাবে আমরা সিকিউর করতে পারি আমরা এই জিনিসগুলোও দেখব। আশা করি টিউটোরিয়ালটি সবার ভালো লেগেছে। আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।
ধন্যবাদ সবাইকে।